গুণা কাটতে হয় না, কিছুই কাটতে হয় না, যে কেউ কাজ করতে পারবেন। সিপিভিসি পাইপ দিয়ে একদম ইজি কাজ করা। রজু ভাই, পাইপটা লাগে কি দিয়ে? মানে থ্রেড কাটতে হয় না, এত সহজ, এত ইজি। সলভেনশন সিমেন্ট ইরা সবচেয়ে ভালো। কি গাম দিয়ে কাজ করতেছে? ইরা। শুভ, আগে ওই ছিদ্র থেকে মেজারমেন্ট করে পাইপ নিয়ে এদিকে আসো, এখন এটা লাগাও না, ঠিক আছে? ওদিক থেকে আগে মেজারমেন্ট করে আসো। এটা হচ্ছে সিপিভিসি আরএফএল এর সিপিভিসি পাইপ। এই যে দেখেন, এই যে সলভেন্ট সিমেন্ট দিয়ে, এটা কোনো পাইপ রেঞ্জ কোনো কিছুই লাগে না, এটা একদম ইজি। ওদিক থেকে টার্গেট ইজ সোজা করে নিয়ে আসবা। ছিল কেমন নাই আর সকেট লন ওই ব্যাগ ভিতরে যা আসলে বলে রাস্তা করতে আপনি কেলাম আনেন নাকি? জানেন না যে কেলাম লাগবে? ভুলে গেছি, খালি মেয়ে ভুলেই যান। কদিন লাগে এটা হচ্ছে সিপিভিসি পাইপ। এখন মানে সব কিছু সহজ। আগে আমাদের অনেক কঠিন ছিল কাজ, গুণা করতাম। এখন গুণা টুনা কিছুই করা লাগে না। এই যে সিপিভিসি পাইপ, সিপিভিসি প্রো, এটা কত সিরিয়ালের পাইপ? এটা হচ্ছে 11 সিরিয়ালের পাইপ। 11 দিয়ে কাজ, এটা হচ্ছে 11 দিয়ে কাজ করলে মানে মোটামুটি ভালো। 9 পাতলা, 9 আর 13টা মোটামুটি পাতলা, কিন্তু 11টা হেভি এই পাইপের মধ্যে। দেখেন সলভেন্ট সিমেন্ট দিয়ে। এই ভিতরে গামটা একটু অল্প দিবেন, কারণ ভিতরে বেশি গাম দিলে ওই ভিতরে ব্লক হয়ে যায়। কোনো পাইপ রেঞ্জ লাগে না, থ্রেড টেপ লাগে না, একদম সময় কম। ভিউয়ার্স, এটা আপনারাও পারবেন, একদম ইজি। শুধু সেন্টারটা ঠিক থাকে, একদম ইজি। শুভ, মেজারমেন্ট করা হচ্ছে 35 হাত লাগছে না, কম নেই।
ভিতরে গামটা সবসময় অল্প দিবেন, কারণ বেশি দিলে ও ভিতরে জায়গা ভরে যায়, ভরাট হয়ে যায়। এই পাইপটা কতটুকু শক্তিশালী একটু দর্শক ভাইদেরকে বলেন, এটাতে কি কি কাজ করা যায়? এই পাইপটা দিয়ে আপনার গ্যাস টানা যাইব, গ্যাসের লাইন, পানির লাইন। পানি সম্ভবত 80 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত নিতে পারে, হিট নিতে পারে। হিট নিতে পারে বলতে গেলে কি কি মানে সেলাই? গিজারে যে পাইপটা ব্যবহার করা হয়, গিজারের জন্য খুবই ভালো এই পাইপটা। কেমন লাগে? চার ইঞ্চি টুকরা তো আছে একটা। রাখছি। এই জিনিসটা পরিষ্কার করে দিবেন, এভাবে হাত দিয়া পরিষ্কার করে দিবেন। এই যে, আর না হয়তো এই গুঁড়াগুলা কলেন গিয়া জাম হয়, আর যদি কলে নাও যায় তো এটা এক ধরনের লোনা আটকায় কিংবা আয়রন আটকায়। অ্যাকচুয়ালি এইভাবে আয়রন ধরে না, সব বের হয়ে যায় কল দিয়ে। তবে পরিষ্কার করে কাজ করলে ভালো হয়। এতে অ্যাকচুয়ালি আয়রনও হয় না। জায়গা কি ছাড়ছে, ছেড়ে লইছে নাকি পিছন দিয়ে মনে হয়? হ্যাঁ, ওই জায়গা মনে হয় এ পর্যন্ত। রাজা ভাই, এই যে এই জিনিসটা মিডিল বরাবরটা সোজা করে লাগায় না, এই যে বাঁকা তারা যাতে না হয়। কারণ বুঝিনি তো, ইন্টারন্যাশনালি সবাই দেখবে।
এই মাথাটা নিচে মনে হয় আপনার। ঠিক আছে, ওই সাইডটাও ঠিক আছে না, ওই সাইডে উঁচা নিচে আছে কিনা এই মাথা নিচে নেমে গেছে। এটা সমস্যা নেই। নেই, ছেড়ে দে করতো না, ছেড়ে দে আস্তে দরকার নাই, করিস না, এই ধর ধর। সোজা করেন তারপরে মাপবো। মাঝখানে মাঝখানে দেবো। একটা কাজ করো না, বারোগুলো খায়
সিপিভিসি, এটা হচ্ছে স্টিল কাটা দিয়ে কালাম মারা হয়েছে। কাটা দিয়ে নিচে নামো, নিচে নামো। একটু তুমি আজকে বাইরে যা কাম করতেছি, এটা লই জানি কত কথা শুনতে হয়। কি তুমি বাইরে যা কাম করা লাগলো এই কামটা আজকে আস্তম না করলে আমি দ্বিতীয় নিজটা ফোর ভালো কালকে নিয়ে আস্তে তো কইরে আমি লাইন বম করি, পানি পাইপটা বম করি। বাহ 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 2 ইঞ্চি সাইডটা তার কাটা ঢুকান না লেগা মোট বড় মোট আমি কি আলান আছে বড় কথা হবে না, এটা নিয়ে বসে না এটা কি হ্যাঁ কিছুই করে নাই বুঝছেন। ভালোই পুরাটাই যে মোড়া আস্তর খাওয়াইছে, আস্তর খাওয়াইছে বুঝছেন। আমি করতেছি যেন নরমিকে করছি। ইট করে নাই বুঝছেন, কি করছে দুইটা আছে না, দুইটার মাঝখানে বসছে হেডে তো কইতেছি নরম ইট করছে ভাই, ভালো করছে ভালো করছে আমার দুইটি মাঝখানে করছি কি নরম শক্ত না লাস্তা লাস্তা পুরোটা পায় আচ্ছা দেখিতে গল যাইছে পানি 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 পাও বন্ধ পানি, এটা মারাত্মক একটা ভুল করতেছে গাড়ি লেগে ভিডিও করতে ভিডিও কর মারাত্মক জিনিস না মুড়া বাইরে দিন মুড়া মুড়া লাগাই কই যাবে না লাগাই ঠিক আছে বছরটা এই আর কালাম মারেন না তোমার কাদের কালাম মারা সব কইবেন আসরের কোনো অভাব নাই, এখন তো এখন কত দিল ভালো ইট দা কাজ করলে অনেক সেভ হয়, বালি সিমেন্ট সেভ হয় অনেক। শহর আইসায় আমার পরাণ চুরাইছে, আল্লাহ নীল পাখি দেখা পরাণ চুরাইছে। কয় ফুট পাইপ লাগছে গন্ধা? ভালোই পাইপ লাগছে। হ্যাঁ
সাইডটা আইপি তো শেষ হয়ে গেছে কামড় শেষ করছে আইপি শেষ এক বান্ডিলে খায় কটা ছয়টা 10টা এলে বান্ডিল মনে আগে ভাঙবে কি বান্ডিল লঙ্কা হয়েছে না বান্ডিলে মনে হয় 2-3টা পাই না আরও 2-3টা আছে ভালোই পাইপলা কম লাগে পাশে রাস্তা রাস্তা নাই আস্তে করে নেই ওটা মাপ কত লিছিলেন ওই নাস্তে করা নেই ওটা তো আসর করে না না যেটা যেটা আগেরটা দিয়েছেন ওটা ছাড়াই না এমন তুইও নাস্তে করছিস চাল বলো উড়া চাল বলো না উড়া করছে নাকি আরে ওটা করে নেই নিচে ধরেন বরাবর ধরেন লিখছেন এই ছিদ্র দরকার লাগলে নিচ করে দিবা আরে ভাই এমনি দিয়েন না এমনি দিলে এই হয় সিদ্ধ লিস করবেন তোমার লেভেল দেখতে হবে না উড়ে উড়ে একই তোমার না এটা এই পাই হ্যাঁ চাল দিবি না চাল দিবি না মাপ দিল এটা হালকা একটু বেশি পুরো পাকা শেষ আজকে বারে কি বার বুধবার এরা ব্লম করে রাখাটা তেস্তা ওরা হইতো না যে কাম করতেন আপনি হইতো না আই বেড়া তেরা বেড়া করবে না
একটা রাউন্ডে দিতেন পুরোটা, একটা দুই মুখা টাঙ্কি ফিটিং দিয়ে দিতেন, সব সুন্দর হয়ে যেত। 1.5 ইঞ্চি ভাই, হ্যাঁ এটা টাঙ্কি ফিটিংটাই পাবে না, এই টাঙ্কি ফিটিং একটা একটা সার ডালা দিলে কানিতে একটা প্রেশার দেওয়া দরকার। কোন তো দিল হয়েছে 2 পাইপ দিয়ে, এদিক দিয়ে 1 পাইপ দিয়ে 2টা বানানো। নিয়ম আছে টাঙ্কি লাগানো, যে কোনো এক পাশে টাঙ্কি লাগানোর নিয়ম আছে। ভাই এটা ঠেলা দিন না, ঠিক আছে, শুধু বালু দিয়ে মারা আছে তো, কি ঠেলা দিতে নিচে নামান, আমরা পারফেক্ট করতেছে, নিচে নামান। নিচে নামান। খাওয়া বেড়ারা কোবলা গেলি বাইরে ফলাইল কে? হ্যাঁ হ্যাঁ, রুম গিলি ছোট করলো না এটা? এটা মনে খেয়াল করে নাই কি যে কোবলা গেলি রে। এটা জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে, ভিতরে মিশে জায়গা। জায়গা ছাড়ছে মানে কোবলা গেলি বাইরে দা ফালায় নাই, এই রুমগুলো তো ছোট হয়ে গেল। জায়গা আছে, জায়গা কোন পর্যন্ত আপনি ছাড়াইছে। কোবলা গেলি তোমার রাখবো কেন? কোবলা গেলি ভিতরে ফেলাই দিব। কোন ইচ্ছা ভিতরে করে ইউরে দিয়ে বলে নাই, বুঝছেন? রুমটি আজকে বড় হইলে না, ওটা তো 5 ইঞ্চি বড় হইলে হেললে খুবলা ডি কোনা নি মাই কই না। রাইয়ে ভাই মাঝে মধ্যে লং হয়, সিনিয়র মানুষ একটু ভুল করে, জুনিয়ররা ভুল করবো না। কেলাম পারেন, এটা কেলাম পারেন না, এটা ছেড়ে না। এটা লাগাইলো আমার সেটা লাগাইছে চার আর 12টা ব্যান লাগছে, হিসাব করা যায়। পনেরোটা ব্যালেন্স ছিল না, 12, 13, 14টা ব্যান আকার চোখ বন্ধ করে লাগছে। আর গ্যারেন্টি কি কেমন বই কি দূর মিয়া আবার কাম করে গেছে পিছে লাইটটা নেই যাচ্ছে, এটার লিগে অবস্থা নাইলে ক্যাম বেকম তো মাল লাগে নাকি। ভারতী করতেছে। হ্যাঁ আপনি তো খেয়াল পাইছেন, আর হ্যাঁ আমি হ্যাঁ বুঝছে আমি বুঝলাম ওই কিরে কি আমি কই পিছে লাইনটা নাই যাচ্ছে আবার দেখ হয়েছে এটা 34 ওই দম ব্যস্ত করে বলবো মন। অলরেডি কাজ ফুল কমপ্লিট। আসলে এই ব্যান না খাওয়ালেও পারতাম, এই ভ্যান
ছিদ্র করলে পিলারটা দুর্বল হয়ে যাবে, এই জন্য করলাম না। 4টা ভ্যান খাওয়াই নিয়ে গেল, কারণ বিল্ডিং তো থাকতে হবে। নিতাম না হয়তো। কমপ্লিট।